প্রিয়তমা আমার, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছো, মাথা আমার ব্যথায় টনটন করছে, দিশেহারা আমার হৃদয়। তুমি লিখেছো, ওরা যদি তোমাকে ফাঁসি দেয়, তোমাকে হারাই আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধু আমার, আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে। তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ে রক্তকে এসি ভগিনী। বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর, মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান শবদেহ। আমার কাম্য নয় সেই মৃত্যু, কিন্তু প্রিয়তমা আমার তুমি জেনো, জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায়, নাজিমের নীল চোখে ওরা বৃথাই খুঁজে ফিরবে ভয়। অন্তিম উষা রসফুট আলোয় আমি দেখব আমার বন্ধুদের, তোমাকে দেখব, আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা। বধু আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি, কেন তোমাকে লিখতে গেলাম, ওরা আমাকে ফাঁসি দিতে চায়। বিচার সবে মাত্র শুরু হয়েছে, আর মানুষের মুন্ডুটা তো মোটার ফুল নয়, ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। ও নিয়ে ভেব না, ও সব অনেক দূরের ভাবনা। হাতে যদি টাকা থাকে আমার জন্য কিনে পাঠিও গরম একটা পাজামা, পায়ে আমার বাদ ধরেছে। ভুলে যেও না স্বামী যার জেলখানায়, তার মনে যেন সর্বদা ফুর্তি থাকে। বাতাস আসে বাতাস যায়, চেরির একই ডাল একই ঝড়ে দুবার তোলে না। গাছে গাছে পাখির কাকুলি, পাখাগুলো উঠতে চায়, জানলাটা বন্ধ, টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতোই রমণীয় হোক জীবন, আমার বন্ধু আমার প্রিয়তমার মতো। আমি জানি দুঃখের ডালি আজও উজার হয়নি, কিন্তু একদিন হবে। নতজান হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে, তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা, আমি তোমার দিকে তাকিয়ে। মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে, তুমি যেন মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করছি সেই আগুন, নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা, তোমাকে স্পর্শ করছি। আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি আমি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে, আমার সংগ্রামকে আমি ভালোবাসি, আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে আসীন তুমি প্রিয়তমা আমার, আমি তোমাকে ভালোবাসি। রাত নটা, ঘন্টা বেজে গেছে গুমটিতে, সেলের দরজায় তালাবন্ধ হবে এখনই। এবার জেলখানায় একটু বেশি দিন কাটল, আটটা বছর, বেঁচে থাকায় অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতোই একাগ্রই বেঁচে থাকা। কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি, কিন্তু আমি আর আশায় তুষ্ট নই, আমি আর শুনতে চাই না গান, আমার নিজের গান এবার আমি গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়, তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের ওপর এলানো। আমরা আর আমাদের এই পৃথিবী একই সূচ্চাক্রে দাঁড়িয়ে, দুঃসময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে। আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, বাপ তার খালাস পাবে জেল থেকে, তোমার সোনালী চোখে উপচে পড়বে হাসি। আমরা আর আমাদের এই পৃথিবী একই সূচ্চাক্রে দাঁড়িয়ে, যে সমুদ্র সবচেয়ে সুন্দর তা আজও আমরা দেখিনি, সবচেয়ে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি, আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। মধুরতম যে কথাটা আমি বলতে চাই, সে কথা আজও আমি বলিনি। কাল রাত্রে
তোমাকে আমি স্বপ্নে দেখলাম, মাথা উঁচু করে ধূসর চোখ তুলে তুমি আছো আমার দিকে তাকিয়ে, তোমার আদ্রষ্টার কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিক টিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল, আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি, লাউল চষা ভুঁইতে মাটির বুক ফুড়ে উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব, আর এক মহিমান্বিত জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার, তোমার আত্মষ্টাধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। আশাভঙ্গের অভিশাপ নিয়ে আমি জেগে উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে, অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরও কি আমি শুনতে পাইনি? জেলে এলাম সেই কবে, তারপর 10-12 সূর্যকে প্রদক্ষিণ করেছে পৃথিবী। পৃথিবীকে যদি বলো সে বলবে কিছুই নয় অনুমাত্র কাল, আমি বলবো আমার জীবনের 10টা বছর। যে বছর জেলে এলাম একটা পেন্সিল ছিল, লিখে লিখে খইয়ে ফেলতে 1 সপ্তাহও লাগেনি। পেন্সিলকে জিজ্ঞেস করলে সে বলবে একটা গোটা জীবন, আমি বলবো এমন আর কি, একটা মাত্র সপ্তাহ। যখন জেলে গেলাম খুনের আসামি ওসমান কিছু কাল ছাড়া পেল, তারপর চোরাই চালানের দায়ে ঘুরে এসে 6 মাস কয়েদ খেটে আবার খালাস হল, আমি কাল তার চিঠি পেলাম, বিয়ে হয়েছে তার, আগামী বসন্তে ছেলের মুখ দেখবে। আমি জেলে আসার সময় যে সন্তানেরা জননীর গর্ভে ছিল আজ তারা 10 বছরের বালক, সেদিনকার রোগা ঠ্যাং লম্বা ঘোড়ার বাচ্চাগুলো বেশ কিছুদিন হলো রীতিমতন নিতম্বিনী ঘোড়ায় পরিণত হয়েছে, কিন্তু জলপাইয়ের জঙ্গল আজও সেই জঙ্গল, আজও তারা তেমনি শিশু। আমি জেলে যাবার পর দূরবর্তী আমার শহরে জেগেছে নতুন নতুন পার্ক, আর আমার বাড়ির লোকগুলো এখন উঠে গেছে অচেনা রাস্তায়, সে বাড়ি আমি কখনো চোখেও দেখিনি। যে বছর আমি জেলে এসেছিলাম রুটি ছিল তুলোর মতো সাদা, তারপরে রেশনের যুগ, এখানে এই জেলখানায় লোকগুলো মুঠি ভর রুটির জন্য হন্যে হলো, আজ আবার অবাধে কিনতে পারো, কিন্তু কালো বিস্বাদ সেই রুটি। আমি যে বছর জেলে এলাম দ্বিতীয় যুদ্ধের সবে শুরু, দাচাওয়ের শ্মশান চুল্লি তখনও জ্বলেনি, তখনও অ্যাটম বোমা পড়েনি হিরোশিমায়, টুঁটি টিপে ধরা শিশুর রক্তের মতো সময় বয়ে গেল, তারপর সমাপ্ত সেই অধ্যায়। আজ মার্কিন ডলারে শোনো তৃতীয় মহাযুদ্ধের বোন, কিন্তু আমি জেলে যাবার পর আগের চেয়ে অনেক উজ্জ্বল হয়েছে দিন, আর অন্ধকারের কিনার থেকে ফুটপাথে তাদের ভারী হাতের ভর দিয়ে তারা অর্ধেক উঠে দাঁড়িয়েছে। আমি জেলে যাবার পর সূর্যকে 10-12 প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সেই একই কথা বলছি, জেলখানায় কাটানো 10টা বছরে যা লিখেছি সব তাদেরই জন্যে, তাদেরই জন্যে যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদের জীবন বৃত্তান্ত মুখর আমার গানে। আর যা কিছু ধরো, ধরো আমার জেলের 10টা বছর শুধুমাত্র কথার কথা।